আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ভদ্রকুল গ্রামের তুহিন ভাইয়ের ছাগলের খামারে। দর্শক, তুহিন ভাইয়ের খামারের ছাগলগুলো দেখব, সেই সাথে আপনাদের দেখাবো। আশা করি ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুহিন ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ আছি ভালো ভাই। যাক, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। যার কারণে বিশেষ করে আপনার এই ছাগল আবারও দেখতে আসা, এর আগেও একটা ভিডিও করেছিলাম আপনার, তখনও ছাগল মোটামুটি 8-10টা ছিল, এখনও 10-12টা আছে আর কি। তো সেই ক্ষেত্রে ছাগল পালন আমি দেখছি মোটামুটি 1-1.5 বছর টিকে আছেন। মাঝখানে অনেকেই আছে ঝরে গেছে, বিভিন্ন কারণে ঝরে যাচ্ছে। তো আসলে ছাগল পালন করছেন কত বছর ধরে? এই তো মোটামুটি আপনার প্রায় 10 বছর হয়ে গেল। 10 বছর, লম্বা একটা সময় কিন্তু। হ্যাঁ, কিছু লোক এসে হঠাৎ করে আসছে, খামার করছে এবং ঝরে যাচ্ছে। আসলে ঝরে যাওয়ার কারণটা কি মনে হয়? ঝরে যাওয়ার কারণ হচ্ছে কি ভাই, এসব জিনিস হলো সব ট্রিটমেন্টের ভালো লাগার কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস নষ্ট হতে পারে, 5টা ছাগল নষ্ট হতে পারে। একটা ছাগল যদি কোনো রকম সমস্যা হয়, ওকে আগে ট্রিটমেন্ট দিতে হবে, ব্যাপার লেগে একবার ওষুধপাতি খেয়ে নিতে হবে সবগুলো। হ্যাঁ, একবারে অল্প অল্প করে সবগুলো একটু খেলতে হবে, কারণ জানি কোনো রোগ বেরোগ জানি না ধরে। আর একটা দৈল্য আর একটা খিলাবো, এভাবে তো কাজ করা যাবে না। আর এইসব ছাগলগুলো হলো গা একটু অসুখ বসুখ কম হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এসব দেশি ছাগল এবং দেশি আছে, দোআঁশলা আছে, যার যে রোজ ভরণ দেওয়া হচ্ছে সেইভাবে বেতনগুলি নেওয়া আসা হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, এইসব ছাগলগুলি মোটামুটি মনে করেন যে আমার তো একটা ছাগলের থেকে সব ছাগল, একটা ছাগলের থেকে সব ছাগল। এখন তো মোটামুটি মধ্যে আমি 1.5 লক্ষ টাকার মতন ছাগল বেচছি, বিক্রি করছি একটা ছাগলের থেকে। আচ্ছা আচ্ছা, আরো বর্তমানে এখন আল্লাহ দিলি পরে 12-13টা আছে, আর মোটামুটি মানে 5-7টা এবং বড় না আছে আর কি, গর্ভধারণ অবস্থায় আছে, 5টা আছে। তো সেই ক্ষেত্রে আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, বিশেষ করে যে বর্তমান সময়ে আধুনিক সব ছাগল আমাদের দেশে, বর্তমান যে ছাগলগুলো দেখি এই ছাগলগুলো কিন্তু ছিল না, নতুন আসছে, অনেক উন্নত জাতের সব ছাগল আছে। হাই ক্রস একটা ছাগল আছে যেগুলো অনেক বড় বড় হচ্ছে, এবং অরিজিনাল যে ছাগলগুলো সেগুলো অনেক বড় বড় হয়। তো এইগুলো বাদ দিয়ে আপনি এখনো সেই দেশি পালনটা কেন করছেন? এগুলি হলো গা বড় বড় যে ছাগলগুলি যে হয়, এগুলো হলো মাটির গৌরবে হয়। আচ্ছা আচ্ছা, আমাদের এই হলো ভেজা মাটি, তো ওই ছাগলগুলি এখানে ভালো টেকবে না। আচ্ছা আচ্ছা, অসুখ বিসুখ বেশি হবে। আচ্ছা আচ্ছা, ওগুলি যেমন রাজশাহী, চাপাই, গোদাগাড়ি, ওই দিকের ওই মাটি ভালো, ওদের ওই ছাগলগুলি ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এইদিকে ছাগলগুলি ভালো হবে না, শরীর টিকবেও না। অনেক বাল বাচ্চা এনে নিয়ে এসে সব ব্যবসায়ীরা বিক্রি করে, ওই দেখা যায় যে 2-4 দিন পরে ওগুলি মারা। আচ্ছা আচ্ছা, টিকছে না, ওগুলি টিকবে না। আমার এখানে রসের মাটি। তো বলছেন যে শুষ্ক আবহাওয়া বা মাটির জন্য বড় বড় ছাগল, আমাদের যে এদিকে নিচু এলাকার মাটিগুলো স্যাঁতসেঁতে এবং ভেজা টাইপের মাটি, কারণ ওরা তো সবসময় ঘাস ফাস খায় না। ওরা সবসময় পাতা টাতা ভুসি টুসি এইগুলি বেশি গ্রহণ করে। আর আমার এগুলো তো সপ্তাহে খায়। পাতা দিবেন, পাতা খাবি, ভুসি দিবেন, ভুসি খাবি, ঘাস দিবেন, ঘাস খাবি, খেয়ার দিবেন, খেয়ার খাবি, সবই খাবি ওরা। তো সেই ক্ষেত্রে মোটামুটি যে আপনার এখন ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস জাতের, নর্মালি যে ক্রস, সেই ক্রস জাতের ছাগলগুলো আছে আপনার কাছে, তো এখন মোটামুটি ছাগলগুলোকে কি ধরনের খাবারগুলো বেশি করে খাওয়াচ্ছে? আমি একটু খোল পানি একটু বেশি দিচ্ছি, আমাদের ঘাস মাস কম, একটু পাতা টাতা খাচ্ছে, খোল ভুসি বেশি খাচ্ছে আর কি। খোল ভুসিটা একটু বেশি খাচ্ছে।
আর এমনি ঘাস কমে গেছে আর কি, বিশেষ করে চারদিকে আবাদ। হ্যাঁ, আবাদ বছর বইরে হেলা দিছে, আনার চড়া পাতার তোর ফর্সা নাই। আমি বাড়িতে খোল ভুসি খাচ্ছে, পাতা পাতা খেতেছে। এখন মানে আবদ্ধই বলা যায়, বাড়িতেই আছে, আবদ্ধ বাড়িতে আছে আর কি। আচ্ছা আচ্ছা। আর ঘাস কেটে নিয়ে এসে খাওয়াচ্ছেন? হ্যাঁ, দু এক ফুট ঘাস কেটে এনে কিনে নিয়ে। ঘাসের তার আবাদ করা নেই? না না, ঘাসের আবাদ করছেন না, ঘাস কেটে নিয়ে এসে খাচ্ছেন, পাতা খাচ্ছেন আর খোল ভুসি খাচ্ছেন। খোল ভুসি যে বিশেষ করে দানাদার খাবার, এই দানাদার খাবারগুলো কি কি দিচ্ছেন? আমি দানাদার খাবার বেশি কিছু দেই না, ওই মোটামুটি মনে করেন ওই ভুসি, যা একটা গরু আছে গরু খায়, হ্যাঁ, ওই ভুসি, খোল, অ্যাঙ্কার, এই। ভুসি কোনটা? গমের ভুসি দেই আর ছোলার ভুসি দেই। গমের ভুসি, ছোলার ভুসি, অ্যাঙ্কার একটা অ্যাঙ্কার আছে, অ্যাঙ্কারও দেই। মানে গরুকে দিচ্ছেন, পাশাপাশি ছাগলকে খিলাচ্ছি। সাথে হলো আপনার খোল কোনটা দিচ্ছেন? খোল ওই শস্যের খোল খিলেই। সরষের খোলটা দিলে আপনার ছাগলের বিশেষ করে কি ধরনের উপকারটা হয়? উপকারটা হয় এখানে মনে হয় সবসময় খোলের একটা ঝালা আছে, এবং তেলের আছে, এটা লেগে ছাগলের কোনো পাতলা পায় না, এটা সেটা জার ধরা কাঁপুনি এসব জিনিস থাকবে, মানে ঠান্ডা জনিত রোগ থেকে অনেকটাই নিরাপত্তা থাকে আর কি। তো আরেকটা বিষয় জানতে চাচ্ছি, ভ্যাকসিনের যে বিষয়টা, আপনার ছাগলগুলোকে আপনার প্রিপেয়ার ভ্যাকসিন কি দেওয়া আছে? ভ্যাকসিন এবার বছর আর দেওয়া হয় নাই। এবার বছর আর না, এবার বছরে আবার ঘুরতে আছে তো, এবার নতুন করে নামলি আবার ভ্যাকসিন এরা দেওয়া হবে। সরকারের থেকে যারা আসে তারা দিয়েছে, যেহেতু আপনার রাস্তার সাথে। হ্যাঁ, এখান থেকে যাওয়ার পথেই দিয়ে যায়, ওরা আসে, ওই 5 টাকা করে নেয়, 10 টাকা করে নেয়। তারপরে তো সেফ থাকছে। হ্যাঁ, সেফ থাকে। আর তাছাড়া কিমির ট্যাবলেটটা কি ব্যবহার করছেন? কিমির ট্যাবলেট এটা আমি ওই শীত পড়ার আগে আমি সকলকে খিলিয়ে দিয়ে দিছি। শীত পড়ার আগে কিমির ট্যাবলেটটা কয় মাস পর দিলে ভালো হয়? এটা মোটামুটি ছাগল তো আমি প্রায় 1 বছর পরই দিই। বছরে একবার দিচ্ছেন? বেশি দিচ্ছেন না? না, একবারে একটাম দিলে পারে মোটামুটি মনে করেন খুব কোর্স ভাবে সবকিছু ঠিক হয়ে যায়। আর কিমরি তো হয় হলো ছাগল আলার দোষে। আচ্ছা আচ্ছা, ছাগলের দোষে, ছাগল আলার দোষে পেটে কিমরি এসে যায়। আচ্ছা, না খিলে না, ওই দেখা যায় যে রথ পড়ে যায়, ওই সময় আবর্জনা সবার কাছে শরীরে বহন করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যায় সে সময় তো রোগ তো ঢুকবেই। রোগ ঢুকবে না? একটা মানুষ আপনি চিন্তা করে দেখেন, 3 বেলা যে খাচ্ছে, ভালো পড়তেছে, আর কি বেশি অসুখ বিসুখ লাগে? অসুখ বিসুখ কম। আর যার মনে হয় দিনের ভেতরে একবার খাইতেছে, ওর ডানে পাতলা পায়খানা, এই যে হাত পা বেহা, শক্তি নাই, বুদ্ধি নাই, জীবজনারও তাই। খাবার দিলে পারে মোটামুটি মনে করেন যে সবসময় 3টা পাবে। দৈহিকভাবে যেগুলো সবল সেগুলোর রোগ ব্যাধি কম হয়, আর দৈহিকভাবে যেগুলো দুর্বল সেগুলো আপনার রোগ ব্যাধি বেশি হয়। এদের বাইরে থুইছে, একজন বাইরে থুইছে মেমাইতেই সারাদিন মারা, আর আনার কথা নাই, এটা তো তা না। আমি সকালে এসে 1 ঘন্টা যাবত আপনার ছাগলগুলোকে দেখছি, পাতা দিচ্ছেন, তারপরে ঘাস পানি খেলাইতে, সারাদিন একই অবস্থায় থাকে। আমার 3টে মেয়ে আছে, 3টে মেয়ে এইভাবে পরিচালনা করে, প্লাস আমার বউ আছে, আমার বউ এইগুলি দেখাশোনা করে। আর বিশেষ করে যখন আবাদ না থাকে, পানিটা নেমে যাওয়ার পর তো ওই সময় মাঠে চলে যায়, সেই সময় মাঠে চলে যায়। সেই সময় মাঠে কয়টার দিকে দেন? মাঠে ওই সময় যে নেগোটে করতে, এটা তো নেগোটে পানি দিয়ে ভয় করে, এটার সময় দেখা যাবে নেগোটে করে কমে গেছে, আর এই নাই ওই 11টা 12টার দিকে গেলে পারে 3টে 4টে পর্যন্ত খায়। 3টে 4টে পর্যন্ত খায়, চলে আসে আবার বাড়ির দিকে চলে আসে একাই? না, হাতে লাগে 2 মুড়ো সড়ক, রিক্সা ভ্যান এক গাদি, ওগুলো তো দেখে শুনে লেওয়া লাগে, রান্না লাগে। আর বিকেলে কি দিচ্ছেন? আবার বিকেলে একটু কাটা ঘাস মাস খায়, সবটা খেলে তুলে হারা দেওয়া হয়। এমনিতে আপনার মাছা করা কি আছে আপনার? না না, মাছা টাছা করা, মাছা করা নেই। এই ঘরেই রাখছেন? হ্যাঁ, ওই ঘরের ভিতরেই থাকে, এখানেই থাকে। তাতে যে নিচে যে থাকছে, নিচে কি কাঠ? হ্যাঁ, না কাঠ নাই, লাড়া দেওয়া আছে। আমি খড় জাবা পেরে দেওয়া দেখছি। হ্যাঁ, খড় জাবা পেরে দেওয়া, ওর উপর দিয়ে সালা দিয়ে, এরা আবার তো নবীর সন্ন্যত তো, এরা ভালো জিনিস না তো হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা নরম জিনিস যেখানে পাবে সেখানেই যা খুবই। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বস্তা পেলে বস্তার উপরে উঠলো, সহি পেলে সহির উপরে উঠলো। আপনার খড়টা যে দিয়েছেন, ওই খড়টা কি আপনি প্রতিদিন বের করেন নাকি ওইভাবে? না, ডেলি সাফ করা হয়। প্রতিদিন ছাপ করে দিচ্ছেন, আবার নতুন করে পাইরে দেওয়া লাগে, জাবা জঙ্গল আবার নতুন করে আবার দেওয়া লাগে, মানে প্রতিদিন ওটা বের করে দিচ্ছেন, আবার ওইটাই রোদে দিয়ে শুকায়া মচমচা করে আবার দেওয়া লাগে। ও মানে সকালে ওটা বের করছেন, বের করে শুকাচ্ছেন, রোদে শুকায়া আবার আবার যদি যাতে রোদ বেলাত নাই, আবার আর এক সাইড নতুন তা পাইরে আবার দেওয়া লাগবে, নাহলে শুবে না তো। আচ্ছা আচ্ছা, রাত বেলা চেঁচাবি খালি।
আর বিশেষ করে আপনার শীতকালে কিন্তু ছাগলের জন্য আরেকটা সমস্যা, সে সময় বাচ্চা হলে কিন্তু বাঁচানোটা কঠিন হয়। কঠিন হয়, এগুলি মোটামুটি মনে করেন মানুষের জন্য যতটুকু যত্ন করা লাগে ওই অতটুকু যত্ন করলে পরে বাল বাচ্চা বাঁচবে, যা আসলে যত্নের অভাবে মারা যায়। মানে ওকে ঠান্ডা লাগানো যাবে না, ওকে একটা নরম তেনা দিয়ে ধরে রাখা লাগবে, লাগ দিয়ে কাঁচা হিট আসলো কি না আসলো, গড় করলো কি না করলো, সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ পাওয়া যায়, ওই বাচ্চা ফলাফল যেভাবে ওষুধ খেলায় ওইভাবে 2 বেলা 2 ড্রপ ওষুধ খেলে পারে ঠান্ডা মানটা কেটে নষ্ট হয়ে যাবে। এক কথায় বলছেন যে পরিচর্যার উপরে আপনার ছাগল পালনটাই মূল বিষয়, পরিচর্যার উপরে সবকিছু। আসলে পরিচর্যার যদি কমতে থাকে বা ঘাটতি থাকে সেই ক্ষেত্রে ছাগল পালন কেন, গরু ভেড়া ছাগল আপনি যেটাই পালন করতে যাবেন না কেন সেখানে কিন্তু আপনার ব্যর্থ হতে হবে বিশেষ করে। আর সেই ক্ষেত্রে আপনার পরিচর্যা পরিশ্রম দুটাই রাখতে হবে এক কথায় এর সাথে। আর গোসলের যে বিষয়টা, গোসলটা কয়দিন পরে করা? গোসলটা মোটামুটি মনে করেন যে শীতের গরমের ভিতরে প্রায় 2 দিন 3 দিন পর পরে করাইতেন। আচ্ছা আচ্ছা। কিন্তু কারণ শীতের ভিতরে তো আমরা মাসের ভিতরে একবার হয় হবি না হয় না হবি। আচ্ছা আচ্ছা। এদের তো পানি দিয়ে এমনি ভয় করে, পানি দেখে ভয় পায়। আর গোসল না করলেও সমস্যা নেই না, এগুলো গোসল না করলে সমস্যা, মানে এদের পায়খানা পেটসাপ এদের অবস্থার ব্যাপার থাকে, কারোর সাথে কোনো সোনা নাই, কোনো গোবর নাই, কারোর সাথে কোনো রমের নাই, ময়লা নাই, সবাই এক জায়গাটা শুয়ে থাকবে, আবার সবাই আস্তার ভাড়া চলে আসবে। ছাগলগুলো বেশি করে যথেষ্ট পরিমাণ চকচকা এবং সুস্থ প্রত্যেকটা ছাগলে আমি দেখতে পাচ্ছি। বর্তমান সময়ে আপনার বাচ্চা দিচ্ছে কয়টা ছাগল? বাচ্চা তো দিতেছে হলো 1টা 2টা 3টে 4টে ছাগল বাচ্চা দেয়। 4টা বাচ্চা দিচ্ছে। এর মধ্যে রিসেন্ট বাচ্চা দিয়েছে কয়টা? অল্প দিনের ভিতরে বাচ্চা দেওয়া নাই তো আর সবাই। এটা মনে করেন যে 3-4 মাস গর্ভ অবস্থায় আছে আর কি, গর্ভ। ওই যে এটা কনসেপ্ট আছে, এটা মনে হয় যে মাস 2 আর একটা করে গুটুমনি গো গুড়িয়া লাই, অর্থাৎ 4টা আপনার কনসেপ্ট আছে এখন। হ্যাঁ, আর একটা এখন ডেলিভারি হবে। আচ্ছা, বাচ্চা কয়টা করে হচ্ছে? 3টা 2টা 3টা 2টা করে, মানে 2টা করেই বেশি হয়। আর 3টা হলে সেটাও 3টাও হয় বেশি, 3টে আর 2টাই হয় বেশি। আচ্ছা, একটা যে হচ্ছে এটা কি প্রথম বাচ্চার কারণে নাকি? না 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 না, এই ছাগলটা বিয়ান দিছে মনে করেন প্রায় 8টা। এটা হ্যাঁ, 9 বারের ভিতরে প্রথম দিছে 1টো। আচ্ছা। তার বাদে দিছে মনে হয় 2টো। আচ্ছা। তার বাদে দিছে 3টো। আচ্ছা। তার বাদে দিছে আবার 1টো। আচ্ছা। তার বাদে আবার দিছে মনে হয় 3টো। আবার 3টা। হ্যাঁ, মানে একবার একটা দেওয়ার পর আবার 3টা সেটা পরে মিল করছে আর কি। তাতে এডি হলো মুরব্বি, এডির যারাই হলো সবকিছু, এডিরই বাল বাচ্চা দিয়ে লাথি বুদ্ধি দিয়ে 1 লক্ষ টাকার উপরে এইটার থেকে এই শুধু ওইটার থেকে। আর এডি আছে, শুনলাম যে 3টা খাসি বিক্রি করলেন, কত টাকা বিক্রি করলেন? ওই তো 3টো পেয়েছিলাম 23,000। 23,000 মানে ওটা ছোট ছিল? হ্যাঁ, ওয়াদা তেল ছাও এই তো টুকটুকটা ছোট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সেটা কি এই ব্ল্যাক বেঙ্গল? এই তো আর 2টা, আর হলো আর একটা, এইটার একটা, ওইটার একটা, এইটার একটা, ব্ল্যাক বেঙ্গল আর কি। তো আর একটা আর 2টা। খাসি কয়টা আছে আর পাঠি কয়টা আছে এর মধ্যে? খাসি আছে হলো মোটামুটি 3টা খাসি আছে। এটা কি খাসি না পাঠি? এটা খাসি আর ওইটা খাসি। এটা খাসি আর সবগুলোই মোটামুটি পাঠি। সব পাঠি। একটা খামারে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু তুহিন ভাই, পাঠা রাখা বিশেষ প্রয়োজন। কারণ যে কোনো সময় হিটে যখন আসে সেই ক্ষেত্রে অন্যত্র নিয়ে যেতে হয়। আপনার এখানে কিন্তু পাঠা নেই? পাঠা আমি রাখি না এই কারণে যে ওটা পরিবেশকে নষ্ট করে হারা দেয়। আর ওই ছাগলটা তো যার যেটা ধার আর কি, যে কর্ম করে সেই কর্মকে সে ভালোবাসে। রাইট, বুঝছেন? তো ওটাও একটা মানুষের একটা আছে, তারা ওই ব্যবসা তারা করে খায়। এখন দেখা গেছে অনেকে আছে ব্যবসা করে খায়। আমাদের বর্তমান বাংলাদেশে এখন গরু থেকে শুরু করে ছাগল টাগল এটা ইত্যাদি যারা এগুলো করে, তাদের একটা ব্যবসা। আচ্ছা। তখন নবী রাসূলের জিনিস, এসব জিনিস নিয়ে আমার মনের একটা দীর্ঘ বিষয় যে মানুষ আমার টিনে টাকা খায়, কিন্তু আমি কারো টিনে সব অবৈধ টাকা পয়সা খাবো না, লেওয়ার নিয়ে আমার নাই। আচ্ছা। আর আমার 3টা মেয়ে আমার স্কুল করে। আর এই মেয়ে মানুষ নিয়ে তো এসব জিনিস নিয়ে তো সম্ভব না। রাইট। এদের লিগে আমি ওসব জিনিস আমি পছন্দ করি না, এবং আর শিয়ে নয় গেলে পরে ওদের হাজামত করা দিই, ওরা খাসি মোটামুটি মানে কতটুক বয়সে, কয়দিন বয়সে আপনার খাসিটা করে দিচ্ছে? এটা মনে করেন ছাগলের একটা বুঝে, কতগুলি 2 মাস হয়, কতগুলি 1.5 মাস হয়, কতগুলি 1 মাস 10 দিনের ভিতরে করে দিই। শরীরের গন্ঠ বুঝে আর কি। আচ্ছা আচ্ছা, শরীরের উপর নির্ভর করে, বডি ফিট নির্ভর করে।
তো তুহিন ভাই, ছাগল পালন করছেন তো মোটামুটি আজ 10 বছর। 10 বছর বেশি। তো এটি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? না, এইভাবেই বড় হবে, নষ্ট করে দেব, আবার কিছু আলাপাক দেবে, আবার ওটা থেকে আবার জায়গায় উঠবে, মানে এইভাবেই চলতে থাকে। হ্যাঁ, এইভাবে চলবে। আমি তো বড় একটা ফার্ম করা, এই নিয়ে তো আমার নাই, এই পরিকল্পনা না। এই জিনিসটা পালন হলে পরে অনেক অর্থ সম্পত্তি লাগে, অর্থ সম্পত্তি ছাড়া হয় না। তো মোটামুটি ছাগল পালনের লাভ আছে তো? হ্যাঁ, চতুর পরিমাণ লাভ আছে। যখনই টাকার প্রয়োজন হচ্ছে, হ্যাঁ, একটা গলায় দড়ি লাগাইলে চলে গেলাম, একটা নিয়ে 5-10 হাজার টাকা বেচলাম, আবার দেখা গেল বাজার ঘাট কাপড় চোপড় কেনা টেনা হয়ে গেল। আমার দর্শক বন্ধু আছে অনেকেই এরকম আপনার মতো ছাগল পালন করতে চাচ্ছে, বিশেষ করে সেই ক্ষেত্রে আপনার অনেকেই আগ্রহী আপনাদের মতো এরকম খামার থেকে ছাগল কিনতে ইচ্ছুক আর কি। তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা যদি একটু বলতেন। 01721 আচ্ছা 34000777। তো ছাগলটা যে বিক্রি করছেন, কখন কিভাবে বিক্রি করছেন? বছরে একবারে বিক্রি করছেন না সারা বছরই যখন টাকার প্রয়োজন? যে সময় টাকার প্রয়োজন সে সময় বিক্রি করি। সারা বছরই? হ্যাঁ, এটা টুকটাক সারা বছরই বিক্রি করি। অবশ্য আমার এই ভিডিও দেখে যদি আপনার কারোর পছন্দ হয়, ছাগল দেখে পছন্দ হয়, তাহলে এবার আমার ছাগল বিক্রি করার মতন আছে, আসেন, আমি ইনশাল্লাহ আমি ছাগল, ভালো জাতের ছাগল আছে, আপনি দিয়ে দেবো আমি ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে একজন ক্রেতাকে আপনার এখানে আসলেই ভালো হয় নাকি আপনার পাঠায় দেওয়ার মতো কোনো ব্যবস্থা? না, পাঠানোর কোনো ব্যবস্থা নাই, এখানে আসেই নেওয়া লাগবে, এসে দেখে শুনে নেওয়াই ভালো। সেই ক্ষেত্রে যদি আপনার পাঠায় দিলেন, সুস্থ দিলেন, সে বললো অসুস্থ, না, সে দেহেই লিবি, খাওয়া দাওয়া, তাক ডুব গোসল করা দিয়ে দেবো। আচ্ছা, পানিতে ভয় করে কি না করে দেখেন। ঠিক আছে তুহিন ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই খামারের উত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি আজকের মতো আমাদের তুহিন ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।